বাঙালি। যৌনতা দেব যদি সতীর্থ না জীবন চলছে না সোজা পথে, দেখো আজ হাসি কোনো মতে বেঁচে গেছি বলি হতে হতে। হয়তো মরে গেলে হতো বেশি ভালো, কেন এত সুখ ফেলে গেল জীবনের সেরা স্মৃতিগুলো। এতটা পথ পেরিয়ে এসেছি তবু দুজনে, যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা। স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমানায়, আছে কি রাখা বাঁচা ঠিকানা ঠিকানা। আরো একবার চলো ফিরে যাই পাহাড়ের বুকে দেয় আকাশের হাতছানিতে সারাদিন কি হবে না ভেবে। আরো একবার হাতটা ছুঁয়ে দেয় আরো আমাদের ইচ্ছেগুলো, আমি জানি তুই আবার হারাবে নিজেকে নিজেকে। আজ নীল রঙে মিশে গেছে লাল, আর রং চিনে নেবার নীল বাতাসে উবে নীল ভেজা এসে বেড়া। যেতে দাও সেদিনের মতো, যেতে দাও সেদিনের মতো। নীল শরীরে তোমায় ছোবো, নীল সাগরে ভাসিয়ে দেব। যদি কেড়ে নিতে পারে কবিতা ভাষা খাতা, নিতে দেব না। যদি ছেড়ে যেতে পারে শহুরে কথা কথা, যেন আমি ছাড়তে দেব না। যদি কেড়ে নিতে পারে কবিতা ভাষা খাতা, যেন নিতে দেব না।
করে নিয়ে আর এভাবে করেছি সুখে থাকে রাখবো নিজের স্থান তোকে নিয়ে বাজিয়ে রাখা বুকে বুকে চালা ধরা নেপথ্যে প্রেমা আত্মমৈথুনে ফিরতে চাই না তবু কি বারে বারে ফিরতে চাই না তবু কি বারে বারে অন্যের দেশে নয় যদি এত বড় যুদ্ধবাজ হয়ে থাকো যদি এত বড় সাহস হয়ে থাকে নিজের মাথার উপরে নিজের মাথার ভেতরে বোমাটা ফাটাও অন্যের মুখে নয় যদি এত বড় দুঃসাহস তোমার হয়ে থাকে নিজের মুখে অ্যাসিড নিক্ষেপ করো নিজেকে পোড়াও নিজেকে ধ্বংস করো কিন্তু নিজের মধ্যে খারাপ টুকুকেই ধ্বংস করো সেটুকু পুড়িয়ে ফেলে পুরনো বছরের না পাওয়া গুলোকে অতিক্রম করে না পাওয়া থেকে শিক্ষা নিয়ে নতুন বছরকে গড়ে তোলো মনে রেখো নতুন বছর এমনি এমনি সময়ের সংখ্যা দিয়ে নতুন হয় না যদি আমরা সেটাকে নতুন করবার জন্য নিজেরা চেষ্টা করি সেক্ষেত্রেই নতুন হয় নতুন খালি সংখ্যা নয় নতুন হলো স্বপ্ন আর সেই স্বপ্নের বাস্তবায়নের জন্য চেষ্টার পরিশ্রমই হলো নতুন যেটা আগের বছর করা হয়নি ফাঁকি দেওয়া হয়েছে সেটা হবে বা হঠাৎ করে দুর্ভাগ্য যদি ঘনায় ফাইনালে উঠেও যদি হেরে যায় সেটা বদলাতে হবে তার জন্য যেখানে যেখানে ফাঁক আছে সেগুলো মেরামত করতে হবে আর সেটা অন্য কেউ করে দেবে না আমরা নিজেরাই সেটা করব তাই বলি তাই রক মন্ত্র উচ্চারণ করি বলি জয় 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 অনেকদিন বলিনি আবার নতুন করে বলছি যাতে মনে থাকে মনে রেখো রক মানে পাথর যে পাথর নড়ে না চড়ে না কিচ্ছুটি করে না হিমালয়ের মতো দেবতার মতো মুখ বুঝে সব সহ্য করে কিন্তু একদিন সহ্য করতে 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 সেই পাথরও অস্ত্র হয়ে ওঠে আর যখন সেই অস্ত্রের নিক্ষেপ হয় তখন সে এই পরিস্থিতি এই বহমানতা অথবা বহমানতার বন্ধ হয়ে যাওয়া নিস্তরঙ্গ একটা পুকুর সেই পুকুরে ওই পাথর গিয়ে পড়ে পুরো ব্যাপারটাকে ঘেটে দিতে পারে একটা একটা হঠাৎ একটা তরঙ্গ তুলতে পারে ওইটাই বিপ্লব ধরা বাঁধা যেটা ছিল সেটাকে তরঙ্গায়িত করাই তো বিপ্লব সেই বিপ্লব আনতে পারে একটা পাথরের প্রতীক যে সব সহ্য করতে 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 হঠাৎ একদিন অস্ত্র হয়ে উঠলো এবং সেই পুকুরে তরঙ্গ ঢেউ সৃষ্টি করলো পুকুরটা সমুদ্র হয়ে গেল এই যে ঘটনাটা ঘটলো এটাকে বলে ঝাঁকুনি আর এই ঝাঁকুনিরও অন্য নাম হলো রক তাহলে পাথরের নাম রক সেখান থেকে ঝাঁকুনির রক এই যে ট্রান্সফরমেশন অফ এনার্জি সেটা একটাই সঙ্গীতের মঞ্চ মনে করিয়ে দেয় আর সেটা হলো বাংলা রক তাই তিনবার এর তলায়
ত্রিশূলটা আছে, এর তলায় যে ত্রিশূলটা আছে, সেই ত্রিশূলটা কাঁধে তুলে নিয়েছিলাম। ঠিক তেমন ভাবে 3 বার বলবো, জয় জয় জয়। পাথরের দোহাই, ঝাঁকুনির দোহাই, সঙ্গীতের দোহাই, একটু নাড়ো চাড়ো, পৃথিবীটাকে বদলাতে শুধু তোমরাই তো পারো। জয়